হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল রানুর রান্নাঘরে। আজ আমি মিষ্টি বাদাম বা বাদাম কটকটি বাড়িতে বানাচ্ছিলাম, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে বাদামগুলো দিয়ে দিলাম। যতক্ষণ না বাদামগুলো একটু কালচে রং হয়ে ফুটে উঠছে ও কিছুটা খোসা ছেড়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে থাকলাম। এরপর গ্যাস বন্ধ করে কড়াই নামিয়ে বাদামগুলো ঠান্ডা করে ভালো করে সব বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আবার গ্যাসে কড়াই বসিয়ে যতটা পরিমাণ জল ততটা পরিমাণ চিনি এবং সামান্য একটু সাদা তেল দিয়ে চিনির শিরাটা একটু কড়া পাক হয়ে এলে বাদামগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, ঝুরঝুরে না হওয়া অবধি। এরপর নামিয়ে নিলেই তৈরি আমাদের মিষ্টি বাদাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং।